কিভাবে বানাবেন মজাদার সবজি প্যানকেক। এর জন্য বাঁধাকপি কুচি ও গাজর কুচি থেকে লবণ দিয়ে চেপে চেপে পানি বের করে নিন। তারপর এর সাথে দিয়ে দিন পেঁয়াজকলি, 2টি ডিম, অল্প লবণ, কর্নফ্লাওয়ার। এরপর সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিন। একটি প্যানে হালকা তেল ব্রাশ করে মিশ্রণটি দিয়ে মাঝখানে একটি ডিম ও চিংড়ি দিয়ে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিলেই তৈরি মজাদার সবজি চিংড়ি প্যানকেক। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে পেজটিতে ফলো করে দিন।